নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি প্রভাতী চলে এসেছি তোমাদের সাথে আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করতে। সেটা হলো কাড়া। হ্যাঁ, কাড়া একটা এমন পানীয় যেটা আমাদের গলা বসে গেলে যখন সর্দি কাশি হয় তখন সেটা আমাদের খুবই পরিমাণ আরামদায়ক হয়। তো দেখতে পাচ্ছ সেটা বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে বড় গ্লাসে 1 গ্লাস জল নিয়ে নিয়েছি। আর যখন জলটা বিন্দু বিন্দু হয়ে ফুটে আসবে সেই মুহূর্তে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর জলটা পুরো ফুটে যাবার পর কিছুটা আদা থেতো করে দিয়ে দিলাম। আদা আর তেজপাতা পুরো যখন ফুটে গেছে ভালোভাবে, ঠিক সেই সময় 2-3টে গোলমরিচ আর 2-3টে লবঙ্গকে থেতো করে দিয়ে দিলাম। এই যে জলটা, এই জলটা ফুটে ফুটে মরে গিয়ে পুরো 1 কাপ হয়ে দাঁড়াবে। 1 গ্লাস জলটা ফুটে 1 কাপ হয়ে দাঁড়াবে। সেই পানীয়টা চায়ের মতো সকাল সন্ধ্যা খেতে হবে, তাতে গলাটা খুব ভালোভাবে ছেড়ে যাবে। তোমরা বুঝতেই পারছো কয়দিন ধরে আমার সর্দি কাশি হওয়ার জন্য গলাটা কিভাবে বসে গিয়েছিল। আমার আগের ভিডিওতেই আমার গলাটা খুবই অসুবিধা হচ্ছিল কথা বলতে, সেটা তোমরা ভিডিওটা শুনেই বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওতে আমার গলা দেখো অনেকটাই ছেড়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আমার গলা শুনেই বুঝতে পারছো গলা কতটা বসে গিয়েছিল আর কতটা ছেড়ে গেছে। হ্যাঁ, আমি অনেকটাই ঠিক হয়ে গেছি। আর তার জন্য অবশ্যই ডাক্তার, মেডিসিন এগুলো তো ছিলই, আর তার সাথে ঘরেলু একটু আধটু টুকটাক তো আমরা করেই থাকি, তাই না? ঠিক সেটাই আমি এটা করি। আমার প্রায় ঠান্ডা লেগে যায়, প্রায় গলা বুঝে যায়, আর তখন আমি এই যে পানীয়টা এটা আমি খাই। তো দেখতে পাচ্ছি এবার আমি এটা ছেঁকে নেব। ছাকার আগে কাপে আমি 1 চামচ মধু দিয়ে দিলাম, কারণ মধুও আমাদের শরীরে ভালোই উপকার দেয় তার জন্য। এবার এটাকে আমি একটু চামচে করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি এটা খাবো। সকাল সন্ধ্যা যেমন টাইম করে আমরা চা খাই, ঠিক সেই সময় আমরা এটা চায়ের বদলে খাবো। হ্যাঁ, আমি এটা চায়ের বদলে সকাল সন্ধ্যা খাই যখন ঠান্ডা লাগে, সর্দি জমে যায়, গলাতে কথা বলতে অসুবিধা হয়, গলা ধরে যায়, ঠিক সেই সময়। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে আর আমার ভিডিওটি দেখে তোমরা সবাই হেল্প পাবে, তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ প্লিজ সবাই তোমরা আমার পাশে এইভাবেই থেকো। থ্যাংক ইউ, টাটা, বাই বাই।